হে বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজ আমি যাচ্ছি গুয়াহাটি। মানে আমার কিছু কলকাতা থেকে মাল এসেছে, ওই জিনিসগুলো আনতে যাব। মানে আমি ডেকার্সের কাজ করি, তো তার জন্য ফুল এসেছে কলকাতা থেকে, ওটা আনতে যাব। আর তাহলে চলো চলো গুয়াহাটি ঘুরে আসি। আর গুয়াহাটি যতটুকু সম্ভব দেখাতে চেষ্টা করব। তাহলে চলো গুয়াহাটি যাওয়া যাক। আমার সাথে যাবে কালুদা বলে একটি ছেলে। তাহলে চলো যাওয়া যাক। এখানে এখন যে আসলাম, এখানে আসার কারণ হলো এখানে কিছু ফাইবারের জিনিস দেখতে এসেছি। যদি পছন্দ হয় তাহলে যেতে সময় নিয়ে যাব। গুয়াহাটি ঢোকার সাথে সাথে জামে ফেসে গেলাম। তোমরা যে মন্দিরটি দেখছো, এটি হলো গুয়াহাটির বালাজি মন্দির। একবার যখন আসবো তখন মন্দিরটি ভালো করে দেখানোর চেষ্টা করব।